ঈদুল আজহাকে ঘিরে বিশ্বব্যাপী ভাইরাল হওয়া অ্যালভিনো জাতের মহিষ ডোনাল্ড ট্রাম্পকে রাজকীয় সংবর্ধনার মাধ্যমে বিদায় জানিয়েছে নারায়ণগঞ্জের রাবেয়া অ্যাগ্রো ফার্ম কর্তৃপক্ষ। সোমবার সন্ধ্যায় মহিষটির ক্রেতা খামারে এলে এক বর্ণাঢ্য আয়োজনে লাল গালিচা সংবর্ধনা দিয়ে পশুটিকে তার হাতে তুলে দেওয়া হয়। এর আগে দুপুর থেকেই ডোনাল্ড ট্রাম্পকে বিদায় জানানোর জন্য প্রস্তুতি শুরু হয়। বিশাল আকার এই মহিষটিকে বিশেষভাবে গোসল করানোর পর পরানো হয় রাজকীয় পোশাক। এরপর রঙিন স্মোক উড়িয়ে বিদায় দেওয়া হয় তাকে। 5+ স্টার রেটিং প্রাপ্ত দেশের সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী ওয়ালটন এসি স্মার্ট কমফোর্ট এখন নেক্সট লেভেলে। দীর্ঘদিন পরম যত্নে লালন পালন করা পশুটিকে বিদায় দেওয়ার সময় খামারের মালিক ও কর্মচারীরা আবেগে আপ্লুত হয়ে পড়েন। বিদায় দিলাম গো, কাছে খুবই কষ্ট লাগবে। জিনিসটা 10-11 মাস পালার পর একজনের ছাইড়ে গেলে এটা মায়েরা বলুন যেত না সহজে। খামার কর্তৃপক্ষ জানায় এই মহিষটির গায়ের রং, চুল ও চোখের গঠন দেখতে অনেকটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো। এই মিল থাকার কারণেই খামারের স্বত্বাধিকারী জিয়াউদ্দিন মৃধার ছোট ভাই শখ করে এর নাম রেখেছিলেন ডোনাল্ড ট্রাম্প। আমার যে গরুটা আমি কিনছি এটা এরকমভাবে ভাইরাল হয়ে যাবে, যেটা ইন্টারন্যাশনাল ইস্যুতে দাঁড়াবে, যে এখানে ভাইরাল ট্রেন্ডিংয়ে চলবে। এটার জন্য আলহামদুলিল্লাহ সবাই একসাথে নিতে আসছি আমরা ফ্রেন্ডরা। ব্যতিক্রমী চেহারার 700 কেজি ওজনের এই মহিষটি কোরবানির হাটে তোলার আগেই লাইভ ওয়েটে প্রতি কেজি 550 টাকা কেজি দরে প্রায় 3,85,000 টাকায় কিনে নেন রাজধানীর জিঞ্জিরা এলাকার বাসিন্দা সামির। দিন পালছি, একটু তো স্বাভাবিক খারাপ লাগবেই, ওইটা আছে। প্লাস সন্তুষ্টিটা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি হবে, এটাই সবচেয়ে বড় শুকর আল্লাহর কাছে। নাম ও চেহারার কারণে মহিষটির খামারে থাকা অবস্থাতেই দেশীয় সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমেও নজর কাড়ে। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ এটি দেখতে খামারে ভিড় জমাতেন। এতদিন নারায়ণগঞ্জে ছিল আমাদের এখানে, এটা দেখতে অনেকটাই ডোনাল্ড ট্রাম্পের মতো চুলের গঠন এবং চেহারা আকৃতি। এটা এই ফার্মে প্রায় 8 থেকে 9 মাস এখানে ছিল। এখানে ওনারা এটা লালন পালন করেছে। আজকে এটা কোরবানির উদ্দেশ্যে ওদের অরিজিনাল মালিকের ঠিকানায় চলে যাবে। তো এটা আমরা খুব মিস করব। রাজীব বিশ্বাস, কালবেলা।